হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে তোমাদের সেই পরিচিত মুখ, আমার পাড়ার ছোট ভাই আকাশ। ওর BS6 ভার্সনের TVS অ্যাপাচি 2B160 নিয়ে চলে এসছে আমার সামনে। আর আমার সেই ওল্ড ম্যাট ব্লু ভার্সনের TVS BS4 এর অ্যাপাচি 160 তোমাদের সামনে এসে হাজির করেছি। একটা সুন্দর ভিউজ, ভালো জায়গা এখানে দাঁড়িয়ে আছি। তোমরা দেখতেই পাচ্ছ, জায়গাটা হচ্ছে খেপলির বিল। আমার পিছনে ঠিক খেপলির বিল আছে, খেপলির বিল, যেটাকে বাংলার হারিয়ে যাওয়া সোনাই নদী বলা হয়। ওই দেখো খেপলির বিল।